বিশেষ করে আমার নিজের উপরে লেখাটির নাম হচ্ছে দ্বন্দ্বের পর্বত। কলমে আমার জিজ্ঞাসা, ওই দূর দিগন্তের পারে ধূসর গোধূলি নামে ধীরে অস্পষ্ট আধার ঘনায় বনানী অন্তরে কেবল তুমি পথিক একা চাহিয়া বিষণ্ণ চোখে বুঝে দিতে পারো আঁকা রহস্য আমার লোকে। আমি সেই গ্রন্থ নই যারে তুমি পড়িবে সহজে, গভীর অর্ণব আমি ডুবিলি নামটিবে খোঁজে। না পারিবে না পড়িতে চাইলেও তুমি সেই ভাষাতেই বাধা করি অদৃশ্য সূত্রের টানে আসিয়াছ বই। আমার সত্তার মাঝে ভালো মন্দ মিশে আছে, বিরোধের কল্লোল সদা অন্তরতে আছে। শুনিয়াছি তব পদধ্বনি আমার নীরব পথে, কি দেখিতে এসেছো তুমি এত গভীর আগ্রহে। ওগো বহু নাদান তুমি জ্ঞানের অগম্য পথে ধাও, কিনারে বসিয়া ভাবো সিন্ধু নাপিতে তুমি পাও। সমুদ্রের গভীরতা কেমনে করিল তুমি ধারণা, অপার রহস্য ভরা অনন্ত তাহার জানা। তোমার পুত্র নয়নের দৃষ্টি কত দূরে যাবে চলি, আমার বিপুল ব্যক্তি রহিবে অনন্ত কাল ধরি। ইচ্ছা নামের খেয়ালে দিগ্ভ্রান্ত হয়েছিল নিশ্চয়, আমার ইচ্ছের আকারে নিয়তির কঠিন লয়ে। দুই অর্থ লুকানো থাকে আমার প্রতিটি কথায়, ভেদিতে পারিবে কবু সে রহস্য হয়। অস্পষ্ট কুহেলিকার মতো আমার স্বরূপ বাজে, সহজে ধরিবার সাধ্য কাহারও না কাছে আসে। তবুও আসিয়াছ যখন কিছু তো দেখাই তোমার, আমার জটিল বেড় জালে ক্ষণ করে করি দিশেহারা। দেখিবে আমার মাঝে কত দ্বন্দ্ব কত ভুল, আবার সহস্র জ্যোতি দীপ্ত যেন শতফুল। এই ভালো এই মন্দ, এই আলো এই অন্ধকার, একই সূত্রে গাথা আমি অনন্তকালের বারবার। অতএব হে অনুসন্ধিৎসুক, ক্ষান্ত হও বৃথা চেষ্টায়, আমার রহস্য থাকুক ঢাকা তাদের আমার ইচ্ছায়। ফিরে যাও আপন পথে সরল জীবনের অভিমুখে, গভীর আহ্বান শুধু আনিবে ক্লান্তি দুঃখে। আমি সেই অনির্বাণ শিখা দূরে জয়ী অনিবার, সহজে ধরিবার স্পর্ধা করিও না কবুয়া। এই আমার কবিতা।